হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিবন আহমেদ অনলাইন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের যে টিউটোরিয়ালের বিষয় সেটা হচ্ছে যে আপনারা কিভাবে সহজে চিনতে পারবেন একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর। রোটারি টাইপ কম্প্রেসর মোটর সাধারণত আপনারা জেনে থাকেন যে এসির ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। সুতরাং এসির রোটারি টাইপ কম্প্রেসর মোটর আপনারা দেখেই কিভাবে সহজে আইডেন্টিফাই করতে পারেন যে এটা একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর। তো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে আমি দেখাই একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর কেমন হয়। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আপনাদের মোবাইল ফোন, ল্যাপটপ বা কম্পিউটারে মনিটরে লক্ষ্য করতে পাচ্ছেন একটি কম্প্রেসর মোটর। এই কম্প্রেসর মোটরটি আসলে একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর। তো এই রোটারি টাইপ কম্প্রেসর মোটরের কিছু সিম্পটম রয়েছে যেগুলো দেখে আপনারা সহজে আইডেন্টিফাই করতে পারবেন যে এটা একটি রোটারি টাইপের কম্প্রেসর মোটর। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে আপনারা কম্প্রেসর মোটরটি একটু ভালো করে লক্ষ্য করুন। আমি এটা ক্যামেরাটি আস্তে আস্তে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আশা করি কম্প্রেসর মোটরটি আপনারা ফুল দেখতে পাচ্ছেন। এটার সমস্ত পার্টগুলো আপনারা এক নজরে ভালো করে লক্ষ্য করুন। এখানে প্রত্যেকটি লাইন বা প্রত্যেকটি পার্ট অংশই আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিয়ার ভিউয়ার্স, এটা চেনার যে উপায়, এটা যে একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর সেটার কয়েকটি স্যামডম বা কয়েকটা পদ্ধতি আছে সেটা চেনার। সেটা আমি আজকে আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তো শেয়ার করার আগে ছোট্ট একটি কথা আপনাদেরকে বলে নেই। ডিয়ার ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর একটি কথা, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কি কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। কারণ আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করে থাকি, তবে অনেক সময় মিস্টেক হয়ে যায় সময় স্বল্পতার কারণে। তো তার জন্য সরি বলে নিচ্ছি সকলের কাছেই। তো ভিউয়ার্স, চলুন আমরা কথা না বলে আমাদের কাজে চলে যাই। ডিয়ার ভিউয়ার্স, এখানে আপনারা লক্ষ্য করবেন যে এই রোটারি টাইপ কম্প্রেসর মোটরের দেখুন কয়েকটি স্যামডম। তার মধ্যে দেখুন এখানে একটি আলাদা একটি লাইনের মতো আপনার লাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু মনে হচ্ছে আপনাদের কাছে হয়তোবা দেখতে একদম পটের মতো না, এটা কিন্তু আসলে তা না, এটা একটি ইকুমুলেটর। তো প্রত্যেকটি রোটারি টাইপের কম্প্রেসর মোটরে এরকম একটি ইকুমুলেটর থাকে এবং কি প্রত্যেকটি রোটারি টাইপ কম্প্রেসর মোটরে দুইটি লাইন থাকে। ডিয়ার ভিউয়ার্স, এখানে আপনারা একটি লাইন দেখতে পাচ্ছেন, আমার ফিঙ্গারের দিকে লক্ষ্য করুন। এখানে একটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও একটা লাইন আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে কম্প্রেসর মোটরের যে টার্মিনালগুলো থাকে, এখানে কমন স্টার্ট রান রয়েছে। দেখুন এই যে এই জিনিসটি দ্বারা এখানে সুন্দরভাবে বোঝানো হয়েছে, এটা রানিং অর্থাৎ আর দ্বারা বোঝানো হয়েছে। এটা হচ্ছে আমাদের কমন, এখানে সি দ্বারা বোঝানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং, সেটা এস দ্বারা বোঝানো হয়েছে। আশা করি এখানে আপনারা বুঝতে পারতেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, প্রথম যে লক্ষণটি আপনারা দেখে বুঝবেন, প্রথম এবং কি প্রধান যে লক্ষণটা, এই রোটারি টাইপ কম্প্রেসর মোটরে কোন লাইনটি ডিসচার্জ এবং কি কোন লাইনটি সাকশন। তো ডিসচার্জ এবং সাকশন যদি আপনারা বের করতে যান তাহলে এটা আপনারা বের করতে পারবেন যদি আপনারা না জেনে থাকেন বা ডিসচার্জ লাইনটি আসলে কোথায় থাকে বা সাকশন লাইনটি কোথায় থাকে। সেক্ষেত্রে আপনারা কম্প্রেসর মোটরটি চালানোর পর এটা আপনারা বের করতে পারবেন সহজেই। সেটা কিভাবে? কম্প্রেসর মোটরটি আপনারা যখন চালাবেন তখন কি হবে, চালানোর পরে একটি লাইন দিয়ে আপনার বাতাস টানবে এবং কি আরেকটি লাইন দিয়ে বাতাস বের হবে যদি আপনি ওপেন অবস্থায় চালান। যখন আপনি এটা একটি এসির মধ্যে লাগানো অবস্থায় করবেন তখন কিন্তু সেটা বাতাস না, সেটা রেফ্রিজারেন্ট একদিক দিয়ে টানবে এবং কি একদিক দিয়ে ছাড়বে। সুতরাং এই খোলা অবস্থায় যদি আপনি একটি কম্প্রেসর মোটর চালান তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে একটি লাইন দিয়ে বাতাস টেনে ভিতরে নিচ্ছে এবং আরেকটি লাইন দিয়ে বের হয়ে আসছে। তো এখন দেখুন এই যে উপরে যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটি দিয়ে আপনার বাতাস টেনে এটা ভিতর থেকে এটাকে বাহিরের করে দিবে বাতাসটি। এই লাইনটি দিয়ে বাতাস বের করে দিবে, অর্থাৎ বের হয়ে আসবে উপরের দিকে। এখানে যদি আপনি কোনো পেপার বা কোনো কিছু ধরেন সেটা কিন্তু এভাবে সরিয়ে ফেলবে, কারণ এদিক দিয়ে ফোর্স হয়ে বাতাস বের হবে। আর এই যে এখানে যে লাইনটি দেখতে পাচ্ছেন একুমুলেটরের সঙ্গে, এই লাইনটি দিয়ে টানবে। এখানে যদি আপনি কোনো কাগজ বা আপনার হাত দেন এটা কিন্তু এভাবে টেনে ধরবে এবং এখানে যদি এভাবে পেপার ধরেন পেপারটা আস্তে আস্তে এভাবে টেনে ধরবে, কারণ এই দিক দিয়ে টেনে সে ভিতরে নিচ্ছে এবং কি এই দিক দিয়ে সেটা বের করে দিচ্ছে, অর্থাৎ হাওয়াটা এদিক দিয়ে ঢুকছে এবং কি এদিক দিয়ে বের হয়ে আসছে। সুতরাং এই যে টানা এবং কি বের হওয়া, একদিকে টানা আরেক দিক থেকে বের হওয়া, ফোর্স করে বের করে দেওয়া, এটা দেখেও আপনারা বুঝতে পারবেন যে
এটা দেখে আসলেই সরাসরি বলতে পারবেন না যে এটা রোটারি, কিন্তু এই যে সিস্টেম, এই সিস্টেমটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা রোটারি। তার পার্থক্যটা আমি এখন বলে দিচ্ছি যে রোটারি টাইপ কম্প্রেসর মোটরের ডিসচার্জ লাইনটি সবসময় আপনারা জানবেন যে উপরের দিকে থাকে। এই লাইনটি দেখুন সরাসরি কম্প্রেসর মোটরের ভিতর থেকে উপরের দিকে এটা বের হয়ে আসছে। আর এই লাইনটি এটাও কিন্তু আপনাদের কাছে মনে হচ্ছে উপরের দিক থেকে, কিন্তু না। এই মোটরটা আপনারা লক্ষ্য করুন ডিয়ার ভিউয়ার্স, এই একুমুলেটরের শেষ প্রান্তটি কোথায় আসলে দেখুন। এটা কম্প্রেসর মোটরের একদম কিন্তু নিচ থেকে দেখুন, কম্প্রেসর মোটরের বেস এইটা, এটার উপরে হচ্ছে এই লাইনটি। এই লাইনটি কিন্তু এই দিক দিয়ে একুমুলেটর হয়ে এই দিক দিয়ে বের হয়েছে। সুতরাং এটা কি, এটা কিন্তু কম্প্রেসর মোটরের নিচ প্রান্তে একদম নিচে থেকে বের হয়ে আসছে। আর এই উপরের লাইনটি কিন্তু সরাসরি আপনার উপর থেকেই বের হয়েছে, উপর থেকেই বের হয়ে আসছে। তো এখানে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন যে নিচের যে লাইনটি সেটা অটোমেটিক্যালি আপনারা বুঝতে পারতেছেন যে এটা সাকশন লাইন, আর উপর থেকে যেটা বের হয়েছে এটা হচ্ছে ডিসচার্জ লাইন। এখন আপনারা এই যে উপরে এবং কি নিচে লাইন দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটরে ডিসচার্জ লাইনটি অবস্থান করে উপরে এবং কি সাকশন লাইনটি অবস্থান করে নিচে। এই জিনিসটি দেখেও আপনারা সহজে আইডেন্টিফাই করে ফেলতে পারবেন যেটা একটি রোটারি টাইপের কম্প্রেসর মোটর। আর এখানে টানা এবং কি সারার যে বিষয় সেটা দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন কোনটি ডিসচার্জ লাইন এবং কি কোনটি সাকশন লাইন। অর্থাৎ আপনি যদি একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটরের কোনটি ডিসচার্জ লাইন এবং কি কোনটি সাকশন লাইন বের করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতেও পারবেন সে এটা রোটারি টাইপ কম্প্রেসর মোটর কিনা। কারণ রোটারি টাইপ কম্প্রেসর মোটরের যে জিনিসটা সেটা হচ্ছে ডিসচার্জ লাইনটা উপরের দিকে থাকবে, অর্থাৎ এই দিক দিয়ে যেহেতু ফোর্স করে বাতাস বের হচ্ছে, সুতরাং এটা ডিসচার্জ লাইন। আর ডিসচার্জ লাইন যদি উপরে থাকে আর সাকশন লাইনটি যদি নিচের অবস্থান করে, তাহলে সেটা কিন্তু একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটরের সিমটম। তো এটা দেখে আপনারা সহজেই বুঝতে পারবেন যে এটা একটি রোটারি টাইপের কম্প্রেসর মোটর। তো এই একটি অপশন ছিল। এখন 2 নাম্বার আরও একটি অপশন দেখে আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে ডিয়ার ভিউয়ার্স, এই মিটার কম্প্রেসর মোটরটি আপনারা লক্ষ্য করবেন যে কম্প্রেসর মোটরের সম্পূর্ণ বডি কিন্তু এখান থেকে নিয়ে এ পর্যন্ত কিন্তু প্লেন, কিন্তু দেখুন এখানে কিন্তু আপনার সোল্ডারিং করা, অর্থাৎ এখানে ওয়েল্ডিং করা রয়েছে। দেখুন এখানে কিন্তু ওয়েল্ডিং করা, অর্থাৎ এই কম্প্রেসর মোটরের উপরের প্রান্তে একদম উপরে ওয়েল্ডিং করা থাকবে। কারণ এই ওয়েল্ডিংটি কেটে এটাকে দুটি অংশে বিভক্ত করা যাবে। এরপর ভিতরে যে রোটর রয়েছে, মোটর রয়েছে, সেগুলো এখান দিয়ে বের করা যাবে, বা সেগুলো একটি স্প্রিংয়ের উপরে সেট আপ করা রয়েছে। সুতরাং এই যে উপরের দিকে সিল করা, উপরের দিকে যদি এরকম সিল করা থাকে, সেটা দেখেও আপনারা বুঝতে পারবেন যে এটা একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর। এই যে দুইটি অপশন আপনারা দেখলেন, যে এ দেখে আপনারা সহজেই বলে দিতে পারবেন এটা একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর। তো ছোট ছোট এসি 1 টন 1.5 টন 2 টন পর্যন্ত এই সমস্ত এসিতে বেশিরভাগ সময় কিন্তু এই রোটারি টাইপ কম্প্রেসর মোটর ব্যবহৃত হয়ে থাকে। তো এগুলোর সঙ্গে আপনারা রহ পরিচিত হয়ে যাবেন যদি এই লাইনে কাজ করেন, অনেকেই হয়তো বা চিনেন। তো এটা দেখার সঙ্গে সঙ্গে আশা করি এখন আপনারা বুঝতে পারবেন যে এটা একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর। আর রোটারি টাইপ কম্প্রেসর মোটরে এরকম একটি বড় একুমুলেটর থাকে, এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এটা একটি অয়েল পটের মতো লাগতেছে দেখতে, কিন্তু এটা একটি একুমুলেটর। এবং কি এটাই দেখুন কম্প্রেসর মোটরের নিচ থেকে লাইনটি বের হয়ে একুমুলেটর হয়ে এদিক দিয়ে বের হয়েছে। এটা হচ্ছে আমাদের সাকশন লাইন, এদিক দিয়ে বাতাস টানবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর দেখার সঙ্গে সঙ্গে আপনারা চিনতে পারেন এই দুইটি সিমটম দেখে। তো ডিয়ার ভিউয়ার্স, এই বলে এখানে আমি শেষ করব। আজকের বিষয়টা এই ছিল আমার, যে একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর কিভাবে আপনারা দেখার সঙ্গে সঙ্গে চিনবেন, এবং কি একটি রোটারি টাইপ কম্প্রেসর মোটর দেখতে কেমন হয় আশা করি আপনারা এখন বুঝে গেছেন। তো এই বলে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ক্লাসে, নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সকলেই ভালো থাকুন, সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।